বন্ধুরা, আমরা যখন মাছ ধরতে যাই তখন কিন্তু মাছ ধরতে যাওয়াকালীন আমরা কিন্তু মাছের পছন্দের কোনো জিনিসকেই কিন্তু চারা হিসেবে ব্যবহার করি। আমাদের পছন্দের কোনো জিনিসকে কিন্তু মাছের চারা হিসেবে ব্যবহার করি না। ধরো তোমার চকলেট খেতে ভালো লাগে, এবার তুমি মাছ ধরতে গিয়ে যদি বড়শিতে চকলেট লাগে ছিপটি ফেলো, তবে কিন্তু মাছ কিন্তু সেই চকলেটকে খেতে আসবে না। কেননা মাছের কিন্তু চকলেট পছন্দ না, মাছের যে বিষয়টা পছন্দ সেই বিষয়কেই কিন্তু মাছ ধরার ক্ষেত্রে আমরা চারা হিসেবে ব্যবহার করি। এমনই বন্ধুরা, যখন তুমি অন্যের সঙ্গে কথা বলতে যাবে তখন তার পছন্দের বিষয়ে কথা না বলে আমরা সকলেই কিন্তু আমাদের পছন্দের বিষয়ে কথা বলে থাকি, যে কারণের জন্যই কিন্তু আমরা অন্যের কাছে প্রিয় হতে পারি না। তো তোমাদের বলে রাখি বন্ধুরা, আজকের ভিডিও টপিক হচ্ছে কী করে কথা না বলে অন্যের কাছে প্রিয় হওয়া যায়। এই বিষয়ের উপর অলরেডি আমি একটা ভিডিও বানিয়ে ফেলেছি। এখনও যদি তোমরা সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখো। এবং তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, তোমরা ইউটিউবে অনেক ভিডিও পাবে যেখানে বলা হয়েছে কীভাবে কথা বলে অন্যের মন জয় করা যায়, বাট আজ আমি তোমাদেরকে এমন একটা ইউনিক বিষয়ে কথা বলবো যে কথা না বলেও কিন্তু অন্যের কাছে প্রিয়পাত্র হয়ে ওঠা যায়। এবং আমাদের সকলের মনের কিন্তু একটা বাসনা থেকে থাকে যে আমরা কিভাবে অন্যের প্রিয়পাত্র হব, সেটা বন্ধুমহল হোক, আত্মীয়মহল হোক, বা কোনো মেয়েকে ইমপ্রেস করানোর ক্ষেত্রে হোক, বা কোনো মেয়ের ক্ষেত্রে কোনো ছেলেকে ইমপ্রেস করানোর ক্ষেত্রে হোক। তাই তোমাদেরকে বলি বন্ধুরা, আমি যে টিপসগুলো এই ভিডিওতে তোমাদেরকে বলবো সেই টিপসগুলোকে অ্যাপ্লাই করে দেখো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা 100% রেজাল্ট পাবে। এবার ধরো যে আমরা একসঙ্গে গল্প করছি, সেই গল্প করাকালীন আমার বা আমাদের ব্যক্তিগত পছন্দ হচ্ছে ক্রিকেট। আমরা ক্রিকেট বিষয়ে অনেক বিষয় নিয়ে আলোচনা করি এবং ক্রিকেট বিষয়ে সমস্ত খবরই কিন্তু আমাদের কাছে থাকে। এবার তোমার সঙ্গে যদি কেউ কথা বলতে আসে, সে দেখা গেলো ক্রিকেট বিষয়ে কথা না বলে তার পছন্দের বিষয় হচ্ছে ফুটবল, সে ফুটবল বিষয়ে তোমার সঙ্গে অনর্গল কথা বলে চলেছে। সেক্ষেত্রে তার কথাগুলো শোনার প্রতি তোমার কি আগ্রহ জন্মাবে, তুমিই বলো? নিশ্চয়ই না। কেননা তোমার তো ফুটবল একদমই ভালো লাগে না, তোমার ক্রিকেট ভালো লাগে। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি তোমার সঙ্গে ক্রিকেট বিষয় নিয়ে আলোচনা শুরু করে, তখন দেখবে তোমার কিন্তু সেই বিষয়টা শুনতে কিন্তু আগ্রহ জন্মাবে এবং তার সঙ্গে কিন্তু তোমার অনেকক্ষণ কথা হবে। তেমনই যখন আমরা অন্যের সঙ্গে কথা বলতে যাই, তখন কিন্তু আমাদের যেহেতু ক্রিকেট পছন্দ সেহেতু কিন্তু আমরা কথা প্রসঙ্গে ক্রিকেটেরই গল্প তুলি এবং বলি, এই জানিস কালকের খেলাটা দেখেছিস, কালকে অমুকজন খুব ভালো খেলেছে, এবং সেই বিষয়ে কিন্তু অনর্গল বলতে থাকি। এটা ভাবি না যার সামনে বলছি সে কি আমাদের কথাগুলো শোনার প্রতি আগ্রহশীল, মানে আমাদের কথাগুলো কি শোনার জন্য সে কি সত্যিই আগ্রহশীল। কেননা তার কি ক্রিকেট ভালো লাগে আমরা কিন্তু এত ডিপলি ভাবি না। আমাদের ক্রিকেট ভালো লাগে, আমরা ক্রিকেট বিষয়ে খুবই আগ্রহশীল, তাই কিন্তু আমরা অনর্গল ক্রিকেট বিষয়ে তার সঙ্গে কথা বলে যাই। এবার দেখা গেলো কি তার ক্রিকেট একদমই ভালো লাগে না, তার ফুটবল ভালো লাগে। সেক্ষেত্রে আমাদের কথাগুলো সে কি মনোযোগ দিয়ে শুনবে? তেমনি তারা যদি তাদের পছন্দের কথা আমাদের সামনে বলে এবং তাদের পছন্দটা যদি আমাদের পছন্দ না হয়ে থাকে, আমরাও কিন্তু তাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনি না। তাই বন্ধুরা, যখন তোমরা অন্যের সঙ্গে কথা বলতে যাবে বা অন্যকে ইমপ্রেস করতে যাবে, তখন সবসময় তার পছন্দের বিষয়ে কথা বলো। এক্সাম্পল থ্রু যদি তুমি কোনো মেয়ের সঙ্গে কথা বলতে যাও, সেক্ষেত্রে মেয়েটাকে ইমপ্রেস করার জন্য আমরা কি করে থাকি জানো? আমরা নিজেদের বিষয়ে অনর্গল বলতে থাকি, নিজেদেরকে তার সামনে এমনভাবে প্রেজেন্ট করি যেন আমরা অনেক কিছু, কিন্তু কখনো ভাবি না যে আমাদের বিষয়ে মেয়েটা শোনার আগ্রহ আছে কিনা। তাই সেক্ষেত্রে মেয়েটাকে ইমপ্রেস করতে গেলে তার বিষয়ে কথা বলো। তোমার ড্রেসটা খুব সুন্দর লাগছে, তোমার হেয়ার স্টাইলটা খুব সুন্দর লাগছে, বা মেয়েদের যে সমস্ত বিষয়গুলো পছন্দ সেই সমস্ত পছন্দের টপিক তুলে তার সঙ্গে কথা বলতে শুরু করো। জাস্ট শুধু তুমি শুরুটা করে দিবে, বাদ বাকি দেখবে তোমাকে আর বলতে হবে না। সে নিজের পছন্দগুলো তোমার সামনে অনর্গল বলতে থাকবে, যদি তুমি তার ক্লোজ কেউ হয়ে থাকো। আর অপরিচিত কেউ হলেও সবসময় চেষ্টা করবে তার টপিকের উপরে কথা বলা শুরু করতে। তখন কিন্তু সে তোমার সঙ্গে কথা বলার আগ্রহ দেখাবে, যার ফলে কিন্তু কথাটা বাড়বে। এবং যখন তুমি তার পছন্দটাকে নিয়ে কথা এগোতে থাকবে, তখন সেই তোমার সঙ্গে কথা বলতে থাকবে। তোমার কাজ হবে শুধু সেই কথাগুলোকে মনোযোগ সহকারে শোনা এবং তার মাঝে মাঝে হ্যাঁ সূচক উত্তর দাও এবং নিজের আগ্রহটা দেখানো। হ্যাঁ বলো, তারপর তোমার কথাগুলো খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, কি বললে? এই যে এই সমস্ত হ্যাঁ সূচক বা তুমি যে তার কথাগুলো শুনছো সেগুলো যে তাকে দেখাচ্ছ, তার ফলে কিন্তু তার মনে একটা আগ্রহ কাজ করবে যে তুমি একজন ধৈর্যশীল শ্রোতা। এবং ধৈর্যশীল শ্রোতাকে কে পছন্দ করে না, তুমি বলো? যখন কোনো একটা মায়ের সঙ্গে কথা বলবে, তখন তার সঙ্গে কথা বলাকালীন তার সন্তানের বিষয়ে কথা বলো। কেননা প্রত্যেকটা মায়েরই কিন্তু তার সন্তান বিষয়ে আগ্রহশীল। যেমন তোমার যদি ক্রিকেট ভালো লেগে থাকে, সেক্ষেত্রে কোনো ব্যক্তি এসে যদি ক্রিকেট বিষয়ে কথা বলে থাকে, তোমার যেমন শুনতে ভালো লাগবে, তেমনি তুমি যখন অন্যের বিষয়ে কথা বলবে, অন্যের পছন্দের টপিকে কথা বলবে, তখন কিন্তু অন্যরাও তোমার কথা শুনতে পছন্দ করবে। এবং সে বিষয়ে কথা বলতে শুরু করাকালীন তুমি শুধু ধৈর্যশীলতার সঙ্গে তার কথাগুলো শুনে যাও।
এর ফলেই কিন্তু সে ব্যক্তিরা তোমাকে পছন্দ করতে শুরু করবে। তুমিও লক্ষ্য করে দেখো, তুমিও কিন্তু তোমার বন্ধু তথা আত্মীয় মহলে তাদের সঙ্গেই কথা বলো যারা তোমার কথাগুলোকে মনোযোগ সহকারে শুনে এবং বোঝে। তেমনি অন্যরা তখনই তোমাকে পছন্দ করতে শুরু করবে যখন তুমি অন্যের কথাগুলো মনোযোগ সহকারে শুনবে এবং বুঝবে। অনেক ক্ষেত্রে এমন হয়ে থাকে যে অন্যরা যখন আমাদের সঙ্গে কথা বলে সেই কথাগুলো হয়তো আমাদের ভালো লাগে না, বাট তারপরেও আমি তোমাদেরকে বলবো সেসব ক্ষেত্রে একটু চালাকি করে ধৈর্যশীলতার সঙ্গে তোমার অপছন্দের টপিকে কথা বললেও তার কথাগুলোকে শুনে এমন একটা ভাব দেখাও যেন তার কথাগুলো তুমি রুচিশীলতার সঙ্গে শুনছো। এই যে চালাকির ফলেই কিন্তু সে বা তারা তোমাকে কিন্তু পছন্দ করতে শুরু করবে। এখানে তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, রাজনীতির ক্ষেত্রে বড় বড় রাজনীতিবিদেরাও কিন্তু যখন অন্য কোনো রাজনীতিবিদদের সঙ্গে কথা বলে তখন তাদেরকে কথার দ্বারা মন জয় করার ক্ষেত্রে আগে তার পছন্দের বিষয়গুলোকে জেনে নেয়, তারপরে কিন্তু তাদের সঙ্গে কথা বলাকালীন তাদের পছন্দের টপিকের উপর কথা বলে থাকে। এবং কথা বলাকালীন যখন তার সঙ্গে কথা বলে সে খুবই আনন্দ পায় তখন কিন্তু তার বিষয়ে কথা বলে বাইরে বেরিয়ে এসে মন থেকে তার প্রশংসা করে। এগুলো কিন্তু আমার কথা নয়, এগুলো বড় বড় লেখকের কথা। এবং তারা বলেই গিয়েছে আমরা সবসময় আমাদের বিষয়ে অন্যের সামনে বড়াই করে বলতে পছন্দ করি। এর ফলে অন্যরা কিন্তু আমাদের বিষয়ে বড়াই করার কথা শোনার জন্য কেউ কিন্তু আগ্রহ দেখায় না। আমরা সকলেই এমনটা করে থাকি, আমরা আমাদের বিষয়ে বাড়িয়ে বাড়িয়ে বলি। এতে কোনো লাভ নেই, কেউ তোমার বিষয়ে শুনতে আগ্রহশীল না, সবাই নিজের বিষয়ে বলতে আগ্রহশীল। তাহলে সব ক্ষেত্রে যখন তুমি লাভ লস বিচার করে চলো, তবে এক্ষেত্রে কেন লাভ লস বিচার করবে না? যেখানে তুমি কথা বললে অন্যরা তোমার কথা শুনতেই চায় না, অন্যরা কথা বললে তারা চায় যে তুমি তার কথা শোনো, তাহলে যখন বুঝতে পারছো যে এখানে তুমি অন্যের কথা শুনলে পরে তোমার লাভ আছে, তবে তুমি কেন এক্ষেত্রে লাভ লস বিচার করে চলবে না বন্ধু, তুমি বলো। আমরা সবাই আমাদেরকে বলতে বা জাহির করতে এতটাই ব্যস্ত যে অন্যের কথা শোনার প্রতি আমাদের কোনোই আগ্রহ নেই। বাট আমি তোমাকে বলবো এই সমস্ত ধরা বাঁধা নিয়মের বাইরে নিজেকে একটু ব্যতিক্রমী ভাবে উপস্থাপন করো, যার ফলে দেখবে তোমাকে সকলে পছন্দ করবে। এই ট্রিক্সটা আমিও অ্যাপ্লাই করব এবং এই ট্রিক্সটা কিন্তু বড় বড় মনোবৈজ্ঞানিক তথা বড় বড় রাজনীতিবিদরাও অ্যাপ্লাই করে থাকে এবং তারা 100% রেজাল্ট পায়। আমরা তো সকলেই চাই আমরা সকলের কাছে প্রিয় পাত্র হতে। প্রত্যেকটা ছেলে চায় যেন মেয়েরা তার সঙ্গে কথা বলে, মেয়েরা তাকে যেন পছন্দ করে, ইভেন তার বন্ধুমহল আত্মীয়মহল সকলেই তার জন্য প্রশংসা করে। তাই তোমাদেরকে বলছি বন্ধুরা, শুধুমাত্র অন্যের পছন্দের বিষয়ে কথাটাকে শুরু করে দাও, দেখবে সে তার বিষয়ে কথা বলতে তোমার সামনে ব্যস্ত থাকবে এবং তোমার কাজ হবে শুধু তার কথাগুলোকে শোনা। আর শোনাকালীন যদি তার সে কোনো কথার পয়েন্ট খুঁজে না পায় তখন তুমি তার পছন্দের বিষয়ে কথা বলতে শুরু করো, দেখবে সে তোমার কথাগুলোকে মনোযোগ সহকারে শুনবে। একটা মানুষকে তুমি ঘন্টার পর ঘন্টা কথা শোনাতে পারবে যদি তুমি তার পছন্দের টপিকের উপর কথা বলে থাকো, কিন্তু নিজের বিষয়ে যদি কথা বলো সে কিন্তু তোমার কথা শুনবে না। তোমার বিষয়ে কেউ যদি এসে তোমার সম্পর্কে বা তোমার পছন্দের বিষয়ে কথা বলে, তুমি কি তার কথা মনোযোগ দিয়ে শুনবে না? তুমিই বলো। নিশ্চয়ই শুনবে। তেমনি তুমি অন্যের কথা, অন্যের পছন্দের কথা তার সামনে বলো, সে তোমার কথা মনোযোগ সহকারে শুনবে এবং সে যখন বলবে তখন তুমি চুপচাপ তার কথাগুলো শুনে যাও। যার ফলে কিন্তু তুমি অল্প একটু কথা বলে বা কোনো কথা না বলেও কিন্তু অন্যের মনে একটা জায়গা তৈরি করতে পারবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি এর থেকেও আরো ডিপলি ভেঙে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাবাই।